আমি ২০১৬ সালে প্রথম আমার বাইক কেনার শুরু থেকেই এই পাঞ্চ ব্রেক করতে করতে নিজেকে অভ্যস্ত করে ফেলেছিলাম। সেই সাথে আমি ইঞ্জিন ব্রেকেও অভ্যস্ত। আর তাই এবিএসটা কেনা প্রয়োজন বলে মনে করিনি, যে কারণে এই সিঙ্গেল ডিস্ক বাইকটা কেনা। এছাড়াও যেহেতু এবিএসটা কিনতে গেলে আমাকে ডাবল ডিস্ক নিতে হবে, সেহেতু ডাবল ডিস্কে একটু রিস্ক থেকে যায়। যেমন যদি কোনো কারণে বৃষ্টি হয় কিংবা রাস্তায় পড়ে থাকা ইঞ্জিন অয়েল বা যে কোনো ধরনের লিকুইড সেটা যদি ডিস্কে আটকে যায়, সেক্ষেত্রে আমার দুইটা ডিস্ক এর কোনো একটা ডিস্কও যদি কাজ না করে বা দুটো ডিস্কই যদি একই সাথে অকার্যকর হয়ে যায়, তখন সেক্ষেত্রে আমাকে দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। আর যদি আমার একটা ড্রাম ব্রেক থাকে তাহলে কিন্তু আমি মোটামুটি সেফ। কোনো একটা যদি সমস্যাও হয়, যেমন সামনের চাকাটা যদি ডিস্ক ব্রেক হয়, সেই ডিস্ক ব্রেকে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আমি কিন্তু পিছনের যেই ড্রাম ব্রেকটা রয়েছে সেইটা দিয়েও কন্ট্রোল